তোমাকে চিঠি লিখতে বসেছি। জানো মিতা, আজ কত যুগ পরে সেই পাহাড়ি ঝর্ণার গান শুনতে পেলাম। তোমার সঙ্গে আমার পরিচয় শিলং পাহাড়ে আষাঢ়স্য প্রথম দিবসে। মেঘের দল ঘন বর্ষণে সেদিন পাহাড়ি ঝর্ণাগুলোকে খেপিয়ে কুল ছাড়া করছিল। এমনই মাহেন্দ্রক্ষণে আমাদের আলাপ। তুমি বলেছিলে মৃত্যু আশঙ্কার কালো একখানি পট সেদিন ছিল আমার পিছনে। তারই উপরে বিদ্যুৎ রেখায় আঁকা সুস্পষ্ট ছবি, এক মেয়ে। পাহাড়ের নাড়া খাওয়া ফেনিয়ে ওঠা সমুদ্র থেকে উঠে আসা সেই মেয়ে, সমস্ত আন্দোলনের উপরে। মহাসাগরের বুক তখনও ফুলে ফুলে কেঁপে উঠছে। মরেছিলাম আমি, কি জানি, হয়তোবা বসেই ছিলাম মরার আশায়। এক মুহূর্তে জেগে উঠে নিজেকে দেখতে পেয়েছিলাম পরিচিত জ্ঞানের জগৎটার বাইরে, বেদনার মধ্যে, সর্বনাশের মধ্যে। নিজেকে বাঁচাবার কোনো তাগিদ অনুভব করিনি, ডুবতেই চেয়েছিলাম। যে ছিল আমার স্বপ্ন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। যে ছিল আমার স্বপ্ন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। দিন চলে গেছে খুঁজিতে খুঁজিতে, ওগো যে ছিল আমার স্বপ্ন চারিণী। শুভক্ষণে কাছে ডাকিলে লজ্জা আমার ঢাকিলে গো। শুভক্ষণে কাছে ডাকিলে লজ্জা আমার ঢাকিলে গো। তোমারে সহজে পেরেছি বুঝিতে, ওগো যে ছিল আমার স্বপ্ন চারিণী। কে মোরে ফিরাবে অনাদরে, কে মোরে ডাকিবে কাছে। কাহারো প্রেমের বেদনায় আমার মূল্য আছে, ওগো কে মোরে ডাকিবে কাছে। কে মোরে ফিরাবে অনাদরে,
কে মোরে ডাকিবে কাছে। কাহারো প্রেমের বেদনায় আমার মূল্য আছে, ওগো কে মোরে ডাকিবে কাছে। এ নিরন্তর সংশয় এ নিরন্তর সংশয় হয়, পারিনে জুঝিতে আমি তোমারে শুধু পেরেছি বুঝিতে। ওগো যে ছিল আমার স্বপ্ন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। যে ছিল আমার স্বপ্ন চারিণী। তখন আমার বয়স 16। মরা বিকেলে ছাদের আলসেতে বসে পড়ি। আমার মধুকরী, তোমার কাছ থেকে দূরে এসে ভালোবাসার অভাবনীয়তা উজ্জ্বল হয়ে উঠেছে আমার মনের মধ্যে। যুক্তি তর্কের কাঁটার বেড়া পার করিয়ে দিয়েছে আমাকে। আমি দেখতে পাচ্ছি তোমাকে লোকাতীত মহিমায়। এতদিন বুঝতে চেয়েছিলাম বুদ্ধি দিয়ে, এবার পেতে চাই আমার সমস্তকে দিয়ে। সন্ধেবেলায় রিকশার হাওয়ায় ওড়না উড়িয়ে ফিজিক্সের কোচিং ক্লাসে যেতে যেতে ভাবি, রঞ্জন না অভিক, কাকে ভালোবাসব? নিজেকে ঘুরিয়ে ফিরিয়ে মনে মনে দেখি, এলা না নন্দিনী, কে আমি? নাকি সুচরিতা? কিংবা যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে সহায় হতে, পাবে তবে তুমি চিনিতে মোরে, আমি বুঝি চিত্রাঙ্গদা। যাব যাব রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, বলেছে যাব যাব। ভুবন বলে তোমার তরে আছে বরুণ মালা,
গগন বালে তোমার তারে লক্ষ প্রদীপ জ্বালা, ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা। গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছে জেগে, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছে জেগে, মরণ বলে আমি তোমার জীবন তোরে বাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
কপাট ঝাঁকিয়ে নন্দিনী ডেকে উঠল, রাজা, শুনতে পাচ্ছ? কে কে তুমি? আমি নন্দিনী, ঈশানী পাড়ার নন্দিন, দরজা খোলো। না, খোলেনি সেই দরজা। খুলবে কেমন করে? 1000 বছরের রোদে জলে লোহাটা ক্ষয়ে গিয়ে জংটাই পড়ে আছে। দরজাটা প্রথম বন্ধ হয়েছিল সেদিন যেদিন কালো মানুষদের খেদিয়ে গোচারণ ভূমির দখল নিয়েছিল আর্য নামের ভদ্রলোকেরা। প্রথম তালাটা পড়েছিল সেদিন যেদিন মহামহোপাধ্যায় গুপ্ত রাজন্যবর্গ তীর্থ, বার, আচার, ব্রত দিয়ে ঘিরে ফেলেছিলেন মানবতার সবুজ মরুভূমি। মরুভূমি সেদিন থেকে হলো বন্ধা। সেদিন থেকে খোদাইকরদের পাশে নিয়ে জালের এপাশ থেকে ডেকে চলেছে নন্দিনী, শুনতে পাচ্ছ রাজা? না, শুনতে পায় না রাজা। রাজার নাক নেই, কান নেই, চোখ নেই। তার চেয়ে বলুন না, রাজা কনিষ্ক, রাজার মাথাটাই নেই। তা কি করে হয়? মাথা না থাকলে কে বানায় মানুষের অন্ন বেচে পিরামিড, কলোজিয়াম, পিসার মিনার, তাজমহল? মাথা আছে, কিন্তু মাথাটা ঢাকা আছে নানা মুখোশে। কখনো আলেকজান্ডার, কখনো হামুরাবি, কখনো ফেরাও, কখনো জার, কখনো সিজার, কখনো কাইজার, কখনো খলিফা, কখনো লাট, কখনো মন্ত্রী। রাজা আসে, রাজা যায়, বদলে যায় পোশাকের রং। বলতে পারো কোন সে প্রাণী প্রথমে চতুষ্পদ, পরে দ্বিপদ এবং অবশেষে ত্রিপদ? মানুষ। মানুষ শৈশবে হামাগুড়ি দেয়, যৌবনে দু পায়ে হাঁটে, বার্ধক্যে তার অবলম্বন একটি লাঠি। উত্তর দিলেই কি মানুষের মুক্তি হবে? মুক্তির অর্থ স্বাধীনতা নয়, মোক্ষ। চিৎকার করে নন্দিনী, এরা মোক্ষ চায় না, চায় ভাত, রুটি। এবার আসবে রাজার দেবদেউলের প্রহরী, জপমালা কিংবা তসবি ঘুরিয়ে বলবে, ধিক রে মানব জনম, শুধু আহার নিদ্রার মৈথুনের ধুলোবালি ঘাঁটা। ধুলোবালির মানুষ বড় একা, বড় অসহায়, বড় বিপন্ন। ধুলোবালির মানুষ হিন্দু হয়, মুসলমান হয়, খ্রিস্টান, জৈন, পার্সি, ইহুদি হয়। তারাই বাঙালি, বিহারি, খালিস্তানি, কামতাপুরি, বড়। রাজা কিন্তু রাজাই, তার জাতও নেই, ধর্মও নেই। রাজার নাম হিজবিজবিজ, তার পিতামহ প্রপিতামহ হিজবিজবিজ, ধর্মশস্ত্র হিজবিজবিজ, অস্ত্রও হিজবিজবিজ। অস্ত্র হিজবিজবিজ না, অস্ত্রের নাম সিস্টেম। ঠাকমা বলেন, লঙ্কাতে যে যাবে সেই তো রাজা রাবণ হবে। ব্যালেট কিংবা বুলেট দিয়ে আজকালকার আমরা কিন্তু প্রতিদিনই রাজা সাজার স্বপ্ন দেখি। রাজা সাজার স্বপ্ন দেখা দুরারোগ্য সিস্টেম রোগ। গলা ফাটিয়ে সিস্টেমের এপার থেকে চিৎকার করে নন্দিনী, শুনতে পাচ্ছ রাজা? রাজার লোহার জাল এখন অনেক বড়, অনেক পোক্ত আর নিশ্ছিদ্র। এসপিজিআর, সিবিআই, মিলিটারি, সিআরপিএফ, আরো কত শত তার কাঁটার আড়ালে রাজার নিরুপদ্রব টিকে থাকা। নন্দিনী চিৎকার করেই চলে, শুনতে পাচ্ছ রাজা? চিৎকারটা ইথার তরঙ্গে ভাসতে ভাসতে পৌঁছে যাচ্ছে রাইটার্স পার্লামেন্ট হয়ে উইন্ডসর প্রাসাদ, হোয়াইট হাউস, অমরাবতী কিংবা বৈকুণ্ঠ। নন্দিনী কিন্তু লোহার গরাদের এপাশ থেকে চিৎকার করেই যাবে সূর্য নেভার আগের দিন পর্যন্ত। রাজা, শুনতে পাচ্ছ? রাজা, শুনতে পাচ্ছ?
আর একটু বড় হয়ে বুঝতে পারলাম মেয়েদের ততদূর অবধি বুদ্ধিমতী বা মেধাবী হওয়া চলতে পারে যতক্ষণ পুরুষদের পৌরুষ অমলিন। পার্টিতে জলসায় দুটো একটা টপ্পা, বোদলেয়ারের কবিতা কিংবা কুরোসাওয়ার ছবি, খুব বেশি হলে অরোরা বোরিয়ালিস কিংবা ব্ল্যাক হোলের তত্ত্ব। তারপরে বাড়ি ফিরে সংসার সুখে রাখো রমণীর গুণে। নক্ষত্রের মতো বড়সড় একটা টিপ করে নাও কপালে, যাতে পুরুষ আশ্রয় নিতে পারে। দরকারের চাইতে বেশ খানিকটা বেশি বুদ্ধি নিয়ে জন্মেছিল আমার রিনরিন দিদি। তা সেই বুদ্ধি আর ফিরিয়ে দেয় কাকে? নিজেকেই ফিরতে হলো সংসারের বাইরে। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সারা। তুমিই সাহস দিয়েছিলে। আজ 15 বছর আমাদের বিবাহ হয়েছে। আজ পর্যন্ত তোমাকে চিঠি লিখিনি। চিরদিন কাছেই পড়ে আছি। মুখের কথা অনেক শুনেছ, আমিও শুনেছি। চিঠি লিখবার মতো ফাঁকটুকু পাওয়া যায়নি। আজ 15 বছরের পরে এই সমুদ্রের ধারে দাঁড়িয়ে জানতে পেরেছি আমার জগৎ এবং জগদীশ্বরের সঙ্গে আমার অন্য সম্বন্ধও আছে। তাই আজ সাহস করে চিঠিখানি লিখছি। এই তোমাদের মেজ বউয়ের চিঠি নয়। আমার যে রূপ আছে সে কথা ভুলতে তোমার বেশি দিন লাগেনি, কিন্তু আমার যে বুদ্ধি আছে সেটা তোমাদের পদে পদে স্মরণ করতে হয়েছে। ওই বুদ্ধিটা আমার এতই স্বাভাবিক যে তোমাদের ঘরকন্নার মধ্যে এতকাল কাটিয়েও আজও সে টিকে আছে। যাকে বাঁধা মেনে চলতে হবে সে যদি বুদ্ধিকে মেনে চলতে চায় তবে ঠোকর খেয়ে তার কপাল তো ভাঙবেই। কিন্তু কি করব বলো? তোমাদের ঘরের বউয়ের যতটা বুদ্ধির দরকার বিধাতা অসতর্ক হয়ে আমাকে তার চেয়ে অনেকটা বেশি দিয়ে ফেলেছেন। সে আমি এখন ফিরিয়ে দিই কাকে? তোমরা আমাকে মেয়ে জ্যাঠা বলে 2 বেলা গাল দিয়েছ। কটু কথাই হচ্ছে অক্ষমের সান্ত্বনা। অতএব সে আমি ক্ষমা করলুম। আমার একটা জিনিস তোমাদের ঘরকন্নার বাইরে ছিল, সেটা কেউ তোমরা জানোনি। আমি লুকিয়ে কবিতা লিখতুম। সে ছাই পাশ যাই হোক, সেখানে তোমাদের অন্দরমহলের পাঁচিল ওঠেনি। সেইখানে আমার মুক্তি, সেইখানে আমি। সেবার রাগ করে আমার হাত খরচের টাকা বন্ধ করে দিলে। তার পরদিন থেকে আমি 5 শিকে দামের জোড়া মোটা কোড়া কলের ধুতি পরতে আরম্ভ করে দিলুম। আর মতির মা যখন আমার এঁটো ভাতের থালা নিয়ে যেতে এলো তাকে বারণ করে দিলুম। আমি নিজে উঠোনের কলতলায় গিয়ে এঁটো বাসন মেজেছি। একদিন হঠাৎ সেই দৃশ্যটা দেখে তুমি খুব খুশি হওনি। আমাকে খুশি না করলেও চলে, আর তোমাদের খুশি না করলেই নয়। এই সুবুদ্ধিটা আজ পর্যন্ত আমার ঘটে এলো না। দুঃখ বলতে লোকে যা বোঝে তোমাদের সংসারে তা আমার ছিল না। তোমাদের ঘরে খাওয়া পড়া অসচ্ছল নয়। তোমার চরিত্রে এমন কোনো দোষ নেই যাতে বিধাতাকে মন্দ বলতে পারি। অতএব তোমাদের নামে আমি কোনো নালিশ উত্থাপন করতে চাইনে। আমার এই চিঠি সেজন্য নয়। কিন্তু আমি আর তোমাদের সেই 27 নম্বর মাখন বড়ালের গলিতে ফিরব না। কত তুচ্ছ আমার এই প্রতিদিনের জীবনযাত্রা, কত তুচ্ছ এর সমস্ত বাঁধা নিয়ম, বাঁধা অভ্যেস, বাঁধা বুলি, এর সমস্ত বাঁধা মার। শেষ পর্যন্ত সেই দীনতার নাগপাশ বন্ধনের হবে জিত, আর হার হবে বিধাতা সৃষ্টি আনন্দ লোকের। কখনো না। তোমাদের গলিকে আমি আর ভয় করি নে। আমার সম্মুখে আজ নীল সমুদ্র, আমার মাথার ওপরে আষাঢ়ের মেঘপুঞ্জ। তোমাদের অভ্যেসের অন্ধকারে আমাকে ঢেকে রেখে দিয়েছিলে। আজ বাইরে এসে দেখি
আমার গৌরব রাখবার আর জায়গা নেই। আমার এই অনাদৃত রূপ যার চোখে ভালো লেগেছে, সেই সুন্দর সমস্ত আকাশ দিয়ে আমাকে দেখছেন। এইবার মরেছে মেজ বউ। তুমি ভাবছো আমি মরতে যাচ্ছি? ভয় নেই, অমন পুরনো ঠাট্টা তোমাদের সঙ্গে আমি করব না। আমিও বাঁচব, আমি বাঁচলুম। মৃণাল। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম। তুমি যখন বিদায় নিলে, নীরব রহিলাম। একলা ছিলেম কুয়োর ধারে নিমের ছায়া তলে। কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো, বেলা যায়। কোন আলসে রইনু বসে, কিসের ভাবনায়। পদধ্বনি শুনি নাইকো, কখন তুমি এলে। কইলে কথা ক্লান্ত কণ্ঠে, করুণ চক্ষু মেলে। তৃষাকাতর পান্থ আমি, শুনে চমকে উঠে জলের ধারা দিলেন ঢেলে তোমার করপুটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে, বাফলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে। যখন তুমি শুধালে নাম, পেলেম বড় লাজ। তোমার মনে থাকার মতন করেছি কোন কাজ? তোমায় দিতে পেরেছিলাম একটু তৃষার জল, এই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে নিমের পাতা। আমি বসেই থাকি। প্রেমে এসেছিল নিঃশব্দ চরণে, প্রেমে এসেছিল তাই স্বপ্ন মনে হলো তারে। তাহারে আসন প্রেমে এসেছিল। বিদায় নিল যাবে শব্দ পে গেনুধে। বিদায় নিল যাবে শব্দ পে গেনুধে। সে তখন স্বপ্ন কায়াবিহীন, নিশীথ তিমির বিলীন। দূর পথে দীপ শিখা রক্তিম মরীচিকা, প্রেমে এসেছিল নিঃশব্দ চরণে, প্রেমে
কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পুবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়ে ছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে। এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাঁশ, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ভালো তাকে বেসেছিলাম সত্যি, আজও বাসি। তার সঙ্গে আমার যে প্রাণের সম্বন্ধ তা নিরঞ্জন। বাইরের রেখা বাইরের ছায়া তাতে পড়েনি কোনো দিন। তা নিয়ে লেশমাত্র দায় থাকুক তার, সেটুকুও চাইনি। আইনের তকমা দিয়ে প্রেমের স্বীকৃতি, ছি ছি, সে তো মেডিওক্রিটি। বিয়ে কথাটার চেয়ে ভালোবাসা কথাটা অনেক বেশি জ্যান্ত। তোমার নিবারণ চক্রবর্তী যেটা বুঝেছিল সেকালে, হেকালে এখনো তা নিয়ে ঘোর জটলা। যে ভালোবাসা ব্যাপ্তভাবে আকাশে মুক্ত থাকে, অন্তরের মধ্যে সে দেয় সঙ্গ। আর যে ভালোবাসা বিশেষভাবে প্রতিদিনের সব কিছুতে যুক্ত হয়ে থাকে, সংসারে সে দেয় আসঙ্গ। দুটোই সত্য, দুটোই অনেস্ট, একটা অন্যটাকে নিগেট করে না। অথচ সমাজ নারী পুরুষের সম্পর্ককে আষ্টে পৃষ্ঠে বাঁধতে চায় একটা পরিচিত কমফর্ট জোনের ডেফিনেশনে। কেন তেমনটা হতে হবে? আই ওয়ান্টেড দ্য ফ্রিডম। হ্যাঁ, আমিই চেয়েছিলাম। আর নয় বা কেন? Why should it be a man's prerogative always to choose? আমি চেয়েছিলাম স্বাধীনতা, ভালোবাসাকে অস্বীকার করে নয়, বরঞ্চ তীব্রভাবে প্রতিটি রন্ধ্রে তাকে স্বীকার করে, সম্মান করে। তবু স্বাধীনতা। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
তুমি থাকো সিন্ধু পারে, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী। দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে, ওগো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি প্রাণ, ওগো বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে। আমি অতিথি তোমারি দ্বারে, আমি অতিথি তোমারি দ্বারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী তুমি থাকো সিন্ধু পারে, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী। আমরা মায়ের জাত, কথাটা গৌরবের নয়। মা তো প্রকৃতির হাতে শতই বানানো, জন্তু জানোয়াররাও বাদ যায় না। তার চেয়ে বড় কথা আমরা শক্তিরূপিণী। হ্যাঁ, আমি প্রচার করতে চাই আধুনিককালে মেয়েদের অধিকার বেড়ে চলেছে। পুরুষের সম্বন্ধেও সত্য বলতে বাধা নেই। নব্য সাহিত্যে দেখি বাঙালি মেয়েরা নিজেদেরই প্রশংসায় মুখরা। দেবী প্রতিমা গড়ার কুমোরের কাজটা আজ তাদেরই হাতে। মাস্টারমশাই উমাকে বিয়ে করতে হুকুম করেছেন, কিন্তু সে তো প্রতিজ্ঞা করেছিল বিয়ে করবে না। কিন্তু মাস্টারমশাইয়ের বিশ্বাস প্রতিজ্ঞা উমা আপনিই ভাঙত। উনি তার অপরাধ বাঁচিয়ে দিলেন। কিন্তু আমার মতে প্রতিজ্ঞা রাখা না রাখার দায়িত্ব ওরই। না হয় ভাঙত, না হয় করত অপরাধ। একদিন দলের কাছে ভগবানের সত্যের বিরুদ্ধে সত্য প্রতিজ্ঞা করেছিলাম। কিন্তু কি আশ্চর্য, দৈবের অযাচিত দান এলো আমার সামনে। নিতে পারলাম না। একটা মন্ত্র পড়া বেড়ার মধ্যে ছিলাম। বন্ধুকে দেখা মাত্র মন উৎসুক হয়ে উঠল, বলে উঠল ভাঙুক বেড়া। তার সঙ্গে মিলতে চেয়েছিলাম, প্রচলিত পথে সংকোচ এলো। মরিয়া হয়ে জীবনপণ করলাম বাঁকা পথে। মানুষটাকে টেনে আনলাম কেবল নিজের নয়, দেশের কাজে। দেশ, দেশের জন্য এত আত্মদান। কিন্তু দেশ উপাধি দিয়ে যার মধ্যে আমাদের বাসা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল, দলের বানানো সেই দেশ তো আসলে খাঁচা। মন্ত্রদাতা বললেন, সকলে মিলে একটা মোটা দড়ি কাঁধে নিয়ে দুই চক্ষু বুজে টানতে থাকো, এই একমাত্র কাজ। সর্দারের টানে সবাই একই নাচ নাচতে লাগলো। ভাবলো একেই বলে শক্তির নাচ। নাচওয়ালা যেই একটু আলগা দেয়, বাতিল হয়ে যায় হাজার হাজার মানুষ পুতুল। কিন্তু মানুষ কি বেশি দিন পুতুলের নাচ নাচতে পারে? আমাদের যারা বড় কিছু করবার সংকল্প করে, তারা মেয়েদের ত্যাগ করতে চায়। আসলে মেয়েদের ভয় করে সেই স্ত্রৈল কাপুরুষেরা।
অথচ যেখানে কাঞ্চনের প্রভাব সেখানে কাঞ্চনকে অবজ্ঞা করে না, আবার যেখানে কামিনীর প্রভাব সেখানে কামিনীকে বেদিতে বসিয়ে পূজার ভান করতেও ছাড়ে না। সমস্তটাই আসলে দ্বিচারিতা।
আজও এই একবিংশ শতাব্দীতে অনেকে অনেক কথা বলে, জানো, মেয়েদের অমন ভাবে চলতে নেই, অমন জোরে কথা বলতে নেই, কিছুমাত্র চাইতে নেই, মানে নেয়ের পরে নেয়ের পাহাড়। ব্যতিক্রম হলেই দেশে বিদেশে নিন্দে, পদে পদে বিপদ, ঘটুক বিপদ। তবুও প্রয়োজনে উল্টো পথে চলা, উল্টো কথা বলা তুমি শিখিয়েছ। জানো, আমাকে ওরা বলে নন কনফর্মিস্ট, আমার বন্ধু মেধাকে বলে ইনকরিজেবল। পৃথিবী শুদ্ধ লোকের যেন নিরন্তর প্রচেষ্টা আমাকে, মেধাকে অন্য কারুর মতো বানিয়ে ফেলার। সেখানেও তুমি সাহস জুগিয়েছ, চারুলতা হয়ে, বিমলা হয়ে, বিনোদিনী হয়ে একেবারে নিজের মতো হয়ে ওঠার সাহস। এভারেজ স্বভাব ভালো হওয়ার চাইতে আমার কাছে ঢের জীবন্ত অমন আউটলায়ার হওয়া। আর তাছাড়া স্বভাব ভালো মেয়েরা কবে কোথায় ইতিহাস তৈরি করেছে বলতো? When did well-behaved women ever make history? পূজা করে মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করে মোরে রাখিবে পেছে, সে নহি নহি। যদি পারসে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী। তুমি কি কেবলি ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা যারা করিয়াছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি। তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলি ছবি। এখনো অসীম লাবণীতে মুগ্ধ হয়ে আছে আমাদের তেতলার ছাদ। চন্দ্রমল্লিকায় অপরাজিতায় মগ্ন হয়ে আমাদের বিকেলের আলো
এখনো ছড়িয়ে যাচ্ছে কাছারি বাড়ির ইটের গভীরে ছিতপুরের ব্যস্ত রাস্তায়। দুপুরগুলো এখনো কেমন ভাত ঘুমের মতো অলস। তোমার কবিতা লেখার হাত পাকা হতে হতে রবি বটের ঝুড়ির মতো নেমে এসেছে আমার নানা নারীর গভীরে। হাজারো বছরের অলীক বসন্ত পেরিয়ে আমাদের মিশুকে তারার দল এখনো সর্ষে ফুলের মতো ফুটছে। আমাদের বিদ্যাপতি আরও কত বিরহের গান লিখে রাধার দুচোখে টাঙিয়ে নাম দিয়েছে ধ্রুব তারা। সেখানে মৃত্যু থমকে দাঁড়িয়ে চেখে নিচ্ছে সুন্দরতা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, যেথা আমি যাই না গো তুমি প্রকাশিত থাকো। যেথা আমি যাই না গো তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। আফিমের গন্ধের মতো গাঢ় প্রেম ছড়িয়ে গিয়ে তোমার তুলির সাথে মিশছে আমার শামলা রং। আমি শুধু ছবি নই তো, আর নই সুদূর নিহারিকা। তুমিও আজ বিহারীলালকে ছাড়িয়ে গিয়ে অনেক বড় হয়েছ। চারিদিকে তোমার জন্মদিন মৃত্যুদিনের দামামা বাজছে বড় উচ্চকিত স্বরে। ওই সাউথ সিটির মলে 5 টাকায় তোমার ছবি বিক্রি হচ্ছে। তোমার নামে অনেক বাজি পুড়ছে রোজ। তোমার ভগ্ন হৃদয় আতশ কাচের তলায় খলবল। কোড়ের মালার চাপে শ্বাসকষ্ট হচ্ছে তোমার। এদিকে এখনো অসীম লাবণ্যে পূর্ণ হয়ে আছে আমাদের তেতলার ছাদ। চন্দননগরের গঙ্গার ধার, জ্যোৎস্নার মিহিন শব্দ, কাঞ্চনজঙ্ঘার চূড়োয় মিশে থাকা তীব্র রাহুর প্রেম। কেউ কেউ কবিতা লিখছে আমাদের নিয়ে। আমাদের বিকেলগুলো সাজিয়ে সাজিয়ে মালার মতো গেঁথে আবার ফিরিয়ে দিচ্ছে আমাদেরই হাতে। তোমার কি একটুও ভালো লাগছে না? আমি জানি চারিদিকের হট্টমালা থেকে তুমি অনেক দূরে, হয়তো কোপাই কিংবা গোরাই নদীর তীরে বসে আছো একা। হয়তো মাঝে মাঝেই আমার কথা ভাবছো, আমার কথা। হয়তো ঘুম ভেঙে জেগে উঠে প্রশ্ন করছো, কে তুমি, কে তুমি? আর সেই মুহূর্তে আমি কাদম্বরী বেঁচে উঠছি আবার এক উচ্ছ্বসিত হরস গীতে। আমাদের তেতলার ছাদে মুখর হয়ে উঠছে ফেলে আসা শতাব্দীর এক অপূর্ব আলো। আমার মেয়ে দিঘি, ওর বয়স এখন 16। ঠিক যে বয়সে ঘুরিয়ে ফিরিয়ে নিজেকে দেখতাম এলাবানন্দিনীর ছায়ায়। আজ আমার মন সাঁতার কাটে দিঘির কালো জলে। জানো মিতা, সেখানে আজ দেখি বন্যার ছায়া। সেই শিলং পাহাড়ের নাড়া খাওয়া ফেনিয়ে ওঠা সমুদ্র থেকে উঠে আসা বন্যা।
সমস্ত আন্দোলনের উপর থেকে উঠে আসা বন্যা। তোমরা পুরুষেরা অনাদি অনন্তকাল ধরে হতে চেয়েছ প্রেমিকার প্রথম প্রণয়। দ্যাট ইজ ইউর ক্লামজি ভ্যানিটি। আমরা মেয়েরা চিরকাল চেয়েছি হতে তোমাদের শেষ ভালোবাসা। আজ দিঘির কালো জলে নিজের ছায়া দেখি, সেখানে আমি বন্যা, তোমার শেষের কবিতা, যে শুধু থেকে যায় পুরুষের আকাঙ্ক্ষায়। কোথা বাইরে দূরে যায় রে উড়ে, হায় রে হায়, হায় রে হায়। তোমার চপল আখি বনের পাখি বনে পালায়, হায় রে হায়। বাইরে দূরে যায় রে উড়ে, হায় রে হায়, হায় রে হায়। তোমার চপল আখি বনের পাখি বনে পালায়, হায় রে হায়। বাইরে দূরে যায় রে। ওগো হৃদয়ে যাবে মোহন রবে, বাজবে বাঁশি, তখন আপনি সিধে ফিরবে কেঁদে পড়বে ফাঁসি। ওগো হৃদয়ে যাবে মোহন রবে, বাজবে বাঁশি, তখন আপনি সিধে ফিরবে কেঁদে পড়বে ফাঁসি। তখন ঘুচবে তরা ঘুরিয়া মরা হেথা হোথা। আহা আজি সে আখি বনের পাখি বনে পালায়, হায় রে হায়। বাইরে দূরে যায় রে। চেয়ে দেখিস না রে হৃদয় দ্বারে কে আসে যায়। তোরা শুনিস কানে বারোটায় আনে দক্ষিণ বায়। চেয়ে দেখিস না রে হৃদয় দ্বারে কে আসে যায়। আজি ফুলের বাসে সুখের হাসে আকুল গানে, চির বসন্ত যে তোমারই খোঁজে এসেছে প্রাণে। আজি ফুলের বাসে সুখের হাসে আকুল গানে, চির বসন্ত যে তোমারই খোঁজে এসেছে প্রাণে। তারে বাহিরে খুঁজি ফিরেছ বুঝি পাগল প্রাণ।
তোমার চপল আখি বনের পাখি বনে পালায়। হায় রে হায় বাইরে দূরে যায় রে উড়ে, হায় রে হায় হায় রে হায়। তোমার চপল আখি বনের পাখি বনে পালায়। হায় রে হায় বাইরে দূরে যায় রে। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না বেথিবে আকাশ। সেইখানে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণেরও প্রান্তে। বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম। তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্য থালা কৃষ্ণপক্ষ রাতে। যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলি। এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিন তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান। হৃদয়ে অঞ্জলি হতে মম, ওগো তুমি নিরুপম। হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিন সে তোমারই দান। গ্রহণ করেছ যত,
ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়।